হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ এবং নিরাপদে আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে ফোটনের 1.5 টনের নতুন যে মডেলের গাড়িটি রয়েছে, এই গাড়িটির বর্তমান প্রাইস কত, ডাউন পেমেন্ট কত এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো এখনও যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাড়িটির ডিজাইন অলরেডি আপনারা দেখে ফেলেছেন, খুব সুন্দর কিন্তু ডিজাইন করা হয়েছে খারাসুর ভিতরে। তো এই গাড়িটির ডিজাইন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সামনে থেকে গাড়ির অংশ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এবং চমৎকার একটি ডিজাইন করা হয়েছে এবং সামনের লাইট। এখন আপনাদেরকে এই গাড়িটির পিছনের অংশ দেখাবো। এটা হচ্ছে 1.5 টনের গাড়ি এবং এই গাড়িতে কিন্তু রয়েছে আধুনিক ব্রেকিং সিস্টেম, এবিএস ব্রেকিং সিস্টেম, যেটা কিন্তু 1.5 টনের ভিতরে একটা গাড়িতে পাওয়া যায়। আপনার কিন্তু ফোটনের এই গাড়িতে ব্রেকিং নিয়ে কোনো সমস্যা হবে না। এবিএস ব্রেকিংয়ের সাথে কিন্তু এই গাড়িতে হাওয়ার ব্রেকও ব্যবহার করা হয়েছে। এখন চলে যাব হচ্ছে আমরা এই গাড়িটির কেবিনের অংশ। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ডেকোরেশন করা হয়েছে কেবিনের অংশে। ড্রাইভার প্লাস 2 জন অনায়াসে বসতে পারবে এই গাড়িটির কেবিনের ভিতরে এবং এই গাড়িতে কিন্তু ফুললি ডিজিটাল স্পিড মিটার পেয়ে যাবেন, আরপিএম মিটার পেয়ে যাবেন, ফুয়েল সেন্সর থেকে শুরু করে যাবতীয় ইনফরমেশন কিন্তু এই গাড়িটির ড্যাশবোর্ড প্যানেলে শো করবে। তো ড্রাইভার প্লাস 2 জন অনায়াসে বসতে পারবেন এবং 5 স্পিডের কিন্তু ম্যানুয়াল গিয়ারবক্স এখানে ব্যবহার করা হয়েছে। আর স্টিয়ারিং সিস্টেম হিসেবে কিন্তু থাকছে পাওয়ার স্টিয়ারিং সিস্টেম, আর এই স্টিয়ারিং সিস্টেমটা কিন্তু অ্যাডজাস্টেবল করা যায়। আর এই গাড়িতে আপনারা পেয়ে যাবেন ভার্টিক্যাল ইনলাইন ওয়াটার কুলিং 4 স্ট্রোক টার্বোচার্জার ইন্টারকুলারের 2771 সিসির পাওয়ারফুল ইঞ্জিন, যেটা থেকে আপনারা পেয়ে যাবেন 107 হর্স পাওয়ার এবং এই গাড়িটির সর্বোচ্চ টর্ক হচ্ছে 280 নিউটন মিটার, যেটা হচ্ছে 1900 থেকে 2200 আরপিএমে। আর এই গাড়িটিতে ব্রেকিং সিস্টেম হিসেবে কিন্তু ব্যবহার করা হয়েছে এয়ার ব্রেকের সাথে কিন্তু এবিএস ব্রেক। আর এই গাড়িটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি রয়েছে 80 লিটারের মতো। আর এই গাড়িটির চাকার সাইজ হচ্ছে 650 আর 16 সাইজের চাকা ব্যবহার করা হয়েছে, 6টা প্লাস একটা চাকা গাড়ির সাথে পেয়ে যাবেন। তো এই গাড়িটির পিছনের অংশ দেখতে পাচ্ছেন, এই গাড়িটির বডি হচ্ছে লম্বায় 12 ফিট, পাশে 6 ফিটের মতো বডি পেয়ে যাবেন। এই গাড়িতে কিন্তু আপনারা 1.5 টনের অধিক লোড নিতে পারবেন। বডিটা কিন্তু যথেষ্ট পরিমাণে হার্ডি এবং শক্তিশালী বডি আপনারা এই গাড়িতে পেয়ে যাবেন। আর এই গাড়িতেই কিন্তু সর্বোচ্চ 24 মাসের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন এবং সাথে সাথে রয়েছে 80,000 কিলোমিটারের ওয়ারেন্টি। তো গাড়ির নিচের অংশ দেখতে পাচ্ছেন, এই গাড়িটি কিন্তু আপনারা সহজ কিস্তিতে মাত্র 4 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে 18 মাসে বিনা ইন্টারেস্টে বা বিনা সুদে এই গাড়িটি নিতে পারবেন। এছাড়াও কিন্তু এই গাড়িটি 24 মাসে সহজ কিস্তিতে নিতে পারবেন। তো এই গাড়িটির বর্তমান প্রাইস রয়েছে 24,40,000 টাকার মতো। তো দেখতেই পাচ্ছেন গাড়ির নিচের অংশ। এই গাড়িতে কিন্তু আপনি 3 থেকে 4 টনের লোড অনায়াসে নিতে পারবেন এবং এই গাড়ির যেহেতু ব্রেকিং সিস্টেমটা আপডেট করা হয়েছে তার ফলে কিন্তু আপনারা ব্রেকিংয়ে কমফোর্ট পেয়ে যাবেন। আর এই গাড়িতে যেহেতু 80,000 কিলোমিটারের মতো ওয়ারেন্টি রয়েছে এবং এই গাড়িতে মেজর কোনো সমস্যা হয়ে গেলে কিন্তু আপনি ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন এবং এই গাড়িটির কিন্তু পার্টস বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে। তো গাড়ির নিচের অংশ দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটির কেবিনটা কিন্তু টিল করা যায়, যার ফলে কিন্তু সহজে আপনি এই গাড়িটি যে কোনো স্থানে সার্ভিস করাতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।